এখন পাঠ করছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প রায়কমলের দ্বিতীয় পর্ব। দিনে দিনে মাস কাটিয়া গেল, মাসে মাসে বৎসর পূর্ণ হইয়া গেল। তবু কামিনী নবদ্বীপের বাস উঠাইল না। কহিল, আর কেন, চলে তো যাচ্ছেই দিন, শেষ দিন কটা আর এইখানেই কেটে যাক। কমল কোরক দিনে দিনে আজ পূর্ণ প্রস্ফুটিতা। পূর্ণতার গাম্ভীর্য, সে চাপা চাপল্যটুকু আজ পূর্ণ ফোটা কমলের দোদুল দোলার লীলায়িত ভঙ্গিতে রূপ নিয়েছে। আপনার পানে আপনি চাহিয়া কমলিনী আপনাকে একটু মন্থর করিতে চেষ্টা করে। লজ্জাও হয়, আবার স্বভাবের চটুলতাও মরে না। সে চটুল লজ্জার রূপ অপূর্ব। রসিকদাস সে রূপ দেখিয়া বিভোর হইয়া পড়ে। মাঝে মাঝে গুনগুন করিয়া গায়, ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী, অবনী বহিয়া যায়, অবনী বহিয়া যায় রে। কমল ভ্রুকুটি করিয়া বলে, বলি বয়স হলো কত? রসিক একগাল হাসিয়া বলে, ভোমরা বয়স মানে না রায়কমল, আমরণ ফুলের রূপের বন্দনা গেয়েই বেড়ায়। কমল ঝঙ্কার দিয়া উঠে, বেশ, তুমি থামো মহান্ত। রসিকের সে হাসি মিলায় না, কহে, আমি না হয় থামছি, কিন্তু তুমি মহান্ত নামটি ছাড়ো দেখি। কমলিনীর হাসি শুরু হয়। চাপা হাসিতে মুখ তুলিয়া সকৌতুকে সে কয়, কেন, তুমি মহান্ত নও নাকি? খুব জোরে মাথা নাড়িয়া মহান্ত কহে, না। তবে তুমি কি? এবার কমল মুখে কাপড় চাপা দেয়। রসিক কহে, আমি রায়কমলের বগ বাবাজি। চাপা কাপড় ঠেলিয়া তরুণী কণ্ঠের অবাধ্য হাসি জলকলধ্বনির মতো বাহির হইয়া আসে। অবাধ্য রসিক গানটির পাদও পূরণ করে। ঈষৎ হাসির তরঙ্গ হিল্লোলে মদন মূর্ছা যায় রে, মদন মূর্ছা যায়। কামিনীর শেষ ইচ্ছাটা পূর্ণ হইল। সে নবদ্বীপেই দেহ রাখিল। হয় নাই বেশি কিছু, সামান্য জ্বর, তাও বেশি দিন নয়, 4 দিন। শেষের দিন কামিনী কহিল, মরণে আমার দুঃখ নাই মহান্ত, গোরাচাঁদের চরণে মা গঙ্গার কোলে এ সুখেরই মরণ আমার। তবে রসিক বাধা দিয়া কহিল, মিছে ভাবছ কেন রায়ের মা, কি হয়েছে তোমার? কামিনী হাসিয়া কহিল, হয়েছে সবই, মরণের সারা আমি পাচ্ছি। আমার মনে হচ্ছে কি জানো, আমি যেন তোমাদের হতে দূরে, অনেক দূরে চলে যাচ্ছি। শোনো, মরণে আমার খেদ নাই, শুধু শুধু মেয়ের ভাবনা আমার মহান্ত। চোখের জলে রসিকের বুক ভাসিয়া গেল। সে কহিল, ভেবো না তুমি, ভেবো না তুমি, তাই যদি হয় রায়কমলের ভার আমি নিলাম। কামিনীর মুখে হাসি ফুটিল। সে কহিল, সে আমি জানি মহান্ত, কিন্তু কিন্তু কই, কমলি কই? কাঁদিতে কাঁদিতে কমল মায়ের বুকে মুখ রাখিয়া কহিল, মা। কামিনী হাসিয়া অবশ হস্ত মেয়ের মাথায় বুলাইয়া কহিল, কাঁদিস না বেটি, কাঁদিস না, মা কি চিরদিন কারও থাকে রে? কমলিনী তবু কাঁদিল। মা অবশ হস্তপরশ বুলানোর মাঝে কহিল, শোন, যাবার সময়
আমায় নিশ্চিন্তি কর। কমলিনী কহিল, বলো। শোন, যে লতা গাছে জড়ায় না সে চিরদিন ধুলায় গড়াগড়ি যায়, জানোয়ারে মুড়ে খায়। কমলিনী ব্যগ্রভাবে কহিল, মা, কষ্ট হচ্ছে তোমার, চুপ কর তুমি। আমি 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 বিয়ে করব। কামিনী একটি স্বস্তির নিঃশ্বাস ফেলিল। তারপর সে দুটি কথা কহিয়াছিল। কহিল, বাপ মায়ের ছেলে কেড়ে নিস না যেন। কমলিনী শপথ করিল, না না না। মহান্ত তখন নাম আরম্ভ করিয়াছে, জয় রাধে রাধে। কামিনী কহিল, গোবিন্দ গোবিন্দ। ওই শেষ কথা। কালের তালে তালে ঘুম পাড়ানিয়া গানের মতো বিস্মরণীর গান গাহিয়া মাটি মা মানুষের দুঃখ ভোলায়। কমলিনীও দিনে দিনে মায়ের শোক ভুলিল, আবার হাসিল, কীর্তন গাহিল। ব্যথাতুর শিশু বেদনার উপশমে কাঁদন ভুলিয়া হাসিলে মায়ের মুখে যে হাসি ফুটে, রসিকদাসের মুখেও সেই হাসি ফুটিল। একদিন রসিকদাস কহিল, রায় কমল, তাহলে, কথাটা বলিতে যেন তাহার বাধিতেছিল। এই কুণ্ঠা দেখিয়া কমলিনী হাসিয়া কহিল, কি তাহলে, বলোই না গো। ভগ বাবাজির গলায় কি কাঁটা আটকেছে নাকি? রসিকদাস গলাটা খাঁকি দিয়া ঝাড়িয়া কহিল, না তা। কমলিনী হাসিয়াই সারা। রসিক এবার চট করিয়াই বলিয়া ফেলিল, তোমার তোমার বিয়ের কথা। কমলিনী গম্ভীর হইয়া গেল। খানিক একদৃষ্টে চাহিয়া রহিয়া কহিল, কাঁটাই আটকেছে বটে। আচ্ছা আচ্ছা, এ বেলাটা সবুর করো মহান্ত, ও বেলায়। কথাটা সে শেষ করিয়াই ঘরে গিয়া বসিল। সারাটা দিন আর সে বাহির হইল না। কথার মালা, যাহা উচ্চারণান্তেই মহাশূন্যে অদৃশ্য হইয়া যায়, তাহাতেও কি মানুষকে আষ্টে পৃষ্ঠে বাঁধে, এ পাশ যে ছিঁড়িবার উপায় নাই। তাহার অন্তরাত্মা অনির্দিষ্ট লোকের উদ্দেশ্যে কাতর প্রার্থনা জানায়, মা, মা, কথা ফিরিয়ে নে গো মা। উত্তর আসে না। উপায়হীনা নারী বিশ্বদরদির পায়ে মাথা কুটে, এ মনহীন দেহ কাহাকে দিব, কেমনে দিব, অথচ দিতে হইবে, এ কি তোমার বিধান। উত্তর আসে না। কমলিনীর মন মানুষের রাজ্যে ফিরিয়ে আসে। সে খুঁজিয়া বেড়ায়, কাহাকে এ বঞ্চনা করিবার তাহার অধিকার আছে। রসিকদাসও সারাটা দিন বাহিরে বসিয়া কোন অনির্দিষ্ট ভাবনা ভাবিয়া কাটাইয়া দিল। রসিক বসিয়াছিল পূর্বমুখে, সন্ধ্যার স্বর্ণাভা মুখে মাখিয়া। কমলিনী তাহার সম্মুখে দাঁড়াইয়া ম্লান হাসি হাসিয়া কহিল, মালার তরে যে ফুল চাই মহান্ত। রসিক পরম আনন্দের সঙ্গে সঙ্গে উঠিয়া কহিল, নিয়ে আসি। কতক্ষণ পরে সিক্ত বস্ত্রে রসিক ফিরিয়া কহিল, রায় কমল, কমল ফুলই এনেছি। কথাটি সে সম্পূর্ণ করিতে পারিল না কমলের রূপ দেখিয়া। এলানো চুলের রাশি, পরনে টকটকে রাঙাপার তসরের শাড়ি, নাকে ক্ষীণ রেখায় আঁকা শুক্লা প্রতিপদের চন্দ্রকলার মতো রসকলি, কপালে সন্ধ্যার গোধূলি তারার মতো শুভ্র টিপ। আভরণ নাই, কিন্তু কিন্তু তাই যেন ভালো। কমলিনী কহিল, রাখো, আমি চন্দনটা ঘষি। ওই কাপড়টা ছাড়ো দেখি। কাপড় রেখেছি। রসিক দেখিল কমলিনীর শখ করিয়া কেনা ফিতাপার শান্তিপুরে কাপড়খানি। পরমানন্দে কাপড়খানা পরিতে পরিতে কহিল, শিরোপা যে মজুরির চেয়েও দামি গো। তারপর তারপর হুকুম করো, সুবল সখাকে ডাকি। কমলিনী মালা গাঁথিতে গাঁথিতে কহিল, আর এক গাছি মালা গাঁথো দেখি আগে। পরম কৌতুকে রসিক মালা গাঁথিতে বসিয়া কহিল,
খুব ভালো হবে রায় কমল, সুবল সখা আসবা মাত্র মালা পরিয়ে দেবে। কমলিনীর মালা যত শেষ হইয়া আসে তত সে তাগিদ দেয়। বলি, আর দেরি কত, আমার শেষ হলো যে। রসিকতা করিল, রাই ধৈর্যং। তারপর সুতার গিঁট বাঁধিতে বাঁধিতে কহিল, আমারও মালা তৈরি গো। কমলিনী আপন হাতের মালাটি রসিকের গলায় পরাইয়া দিয়া প্রণাম করিয়া কহিল, এইবার তোমার মালা আমায় দাও। অতর্কিত রসিকদাস আর্তচিৎকারে কহিল, কি করলে রায় কমল? কমলি সুন্দর হাসি হাসিয়া কহিল, মালার প্রসাদ দেবে না আমায়? বলিয়া চন্দন লইয়া রসিকের জরাজীর্ণ পাণ্ডুর ললাট চর্চিত করিয়া দিল। এবার রসিকদাস হাসিল। সে আপন হাতের খসিয়া পড়া মালাগাছি তুলিয়া কমলের গলায় পরাইয়া দিয়া তাহার সুন্দর মসৃণ ললাটে সুন্দর করিয়া সুবঙ্কিম অলকা তিলকা আঁকিয়া দিল। আঁকিতে আঁকিতে সে গাহিতেছিল, কৃষ্ণ পূজার কমল আমি রেখে দিব মাথার পরে। কমল লীলা কৌতুকে কহিল, হলো তোমার, এবার আমি বাসর সাজাই? রসিক কহিল, না গো রায় কমল, বাসর সাজাবো আমি, আমাদের লীলে উল্টো, এ লীলায় তুমি কাঁদাবে, আমি কাঁদব। রসিকদাস বাসর সাজাইল, একদিকে টাটকা ফুলে আর একদিকে শুকনো ফুলে। কমলিনীকে কহিল, তুমি আর আমি। কমলিনী কহিল, তার চেয়ে আঙারে সাজালে না কেন? রসিক অপ্রস্তুতের হাসি হাসিয়া কহিল, না না, শুকনো ফুল ফেলে দিই। বাধা দিয়া কমলিনী কহিল, না, ওই থাক। বলিয়া সে গিয়া শুকনো শয্যার পরে বসিল। কহিল, তোমার তো শুকনো শয্যে হবে না, হবে আমার, টাটকা শয্যে তোমার। বলিয়া সেই খিলখিল হাসি। রসিকদাসের সমস্ত বুক গুড়গুড় করিয়া উঠিল। একটা ক্ষীণ কাঁপনে দেহ কাঁপিতেছিল। সে পিছায়া কহিল, রায়কমল থাক। কমলিনী ম্লান হাসি হাসিয়া কহিল, যা করতে হয় তা না করলে কি চলে? আর আমার বিয়ের একটা স্বাদ আহ্লাদ তো আছে। রসিক শয্যার পরে বসিয়া কমলের হাতখানা আপন হাতে লইয়া কহিল, রায় কমল, আধুলির বদলে শেষে আধলার মালা গলায় গাঁথলে। কমলিনী কহিল, সোনায় তামায় বড় ধাঁধা লাগে গো, সোনা বলেই তো গলায় গাঁথলাম, তামা যদি হয় তবু জানবো ওই আমার সোনা। সোনা তামার তফাৎ তো মনের ভুল। রসিক কমলের মুখখানি পরিপূর্ণ আলোকে তুলিয়া ধরিল। দেখিয়া দেখিয়া আশ যেন মিটে না। কমল হাসিয়া কহিল, বগই বটে তুমি, গাল নিয়ে ও কি হচ্ছে? রসিকদাস সহসা প্রবল আকর্ষণে কমলিনীকে বুকে টানিয়া লইল। কমলিনী ছাড়াইবার ব্যর্থ প্রয়াস করিয়া পারিল না। ওই শীর্ণ বাহুতে যেন মত্ত হস্তির বল, কঙ্কাল যেন ফাঁসির দড়ির মতন দৃঢ়। সে আর্ত কণ্ঠে প্রার্থনা করিল, মহান্ত, মহান্ত। প্রভাতে উঠিয়া মহান্ত যেন পাষাণ হইয়া গেল। নিশ্চল মুখ, স্থির শূন্য দৃষ্টি, নয়নের কোলে কোলে আঁকা শুধু রজনীর অন্ধকারে ঝরা অশ্রুধারার রেখা। কমলিনী সে মূর্তি দেখিয়া শিহরিয়া উঠিল। কতবার সান্ত্বনার কথা কহিতে গিয়াও সে পারিল না। জিহ্বাগ্রে আসিয়া বাক্য যেন নিস্পন্দ হইয়া গেল। সেও আরে আরে ফিরিল। রসিকদাসী আগে কথা কহিল, কমল। ডাকটা কমলের কানে যেন কেমন ঠেকিল, যেন খটোমটো। কমল সম্মুখে আসিয়া দাঁড়াইল। মহান্ত কাকুতি ভরা কণ্ঠে কহিল, কমল, কমল, আমি আমি মানুষ। অসমাপ্ত কথা, কিন্তু অর্থ স্পষ্ট। কমল উত্তর দিল, কেউই পাথর নয়, তবে তুমি আজ পাথর হয়েছ দেখছি। কাঁদন যেন সুরে ঝরিয়া পড়িতেছিল। মহান্ত কহিল, অহল্যার মতো পাষাণী বুঝি হলাম কমল?
কমল কতকালের গৃহিণীর মতো অঞ্চলে মহান্তের অশ্রু মুছাইয়া দিয়ে কহিল, এ দায়ের মালা তুমি ছিঁড়ে ফেলো মহান্ত। মহান্ত কহিল, না। কমল কহিল, আমার তরে তুমি ভেবো না। আক্ষেপের সুরেই যেন মহান্ত কহিল, না, পারবো না, পারবো না, পারি নাই, কাল রাতে পলাতে গিয়ে পারি নাই, পা উঠেছে, চোখ ফেরে নাই। বলিয়া সে কমলের দুটি হাত ধরিয়া কাকুতি করিয়া কহিল, তুমি যেন আমায় ছেড়ো না কমল। আজন্ম কুমার বৈরাগীর বুকের ক্ষুধা এতদিন ঘুমন্ত জনের বুকের ক্ষুধার মতো অবিচলিত ছিল। আজ আজ আহার্য সম্মুখে ধরিয়া তাহাকে জাগানোই সেই ক্ষুধা রাক্ষসের গ্রাস বিস্তার করিয়া বসিল। সেই গ্রাস দেখিয়া তাহার আজন্ম সাধনার বৈরাগ্য শিহরিয়া উঠিল। বৈরাগ্যের পরাজয়ে বৈরাগী যেন মরিল। রসিকের সে রসের উৎস কোথায় শুষ্ক হইয়া গেল। সুখসারীর গান আর জমে না, রাসের গান আর গায় না। এই গুমট কমলিনীরও অসহ্য হইয়া উঠিল। তার যেন শ্বাস রুদ্ধ হইয়া আসিতেছিল। সে একদিন কহিল, এ তো আর ভালো লাগে না মহান্ত। রসিক চমকিয়া উঠিল। বিবর্ণ মুখে নিস্পন্দ দৃষ্টিতে কমলের মুখপানে সে চাহিয়া রহিল। কমলিনী আবার কহিল, চলো কোথাও যায়। রসিক যেন একটু জীবন্ত হইয়া উঠিল। ঘর যেন তাহার বিষ হইয়া উঠিতেছিল। সে কহিল, তাই চলো কমল, তাই চলো। কোথা যাবে বলো দেখি। কমল কহিল, বৃন্দাবন। শিহরিয়া রসিক কহিল, না না না, ব্রজের চাঁদকে এ মুখ দেখাতে পারবো না। কমলের মরিতে ইচ্ছা করিল। আপনার পানে চাহিতে তাহার ঘৃণা হইতেছিল। সে মহান্তকে কহিল, আমার মাঝে কি এতই পাপ আছে মহান্ত? রসিক কথার উত্তর দিতে পারিল না। অপরাধনত মস্তকে মাটির পানেই চাহিয়া রহিল। কমল চোখ মুছিতে মুছিতে আবার কহিল, বেশ বেশ, কোথাও গিয়ে কাজ নেই, পথেই ঘুরবো শুধু। রসিক কহিল, তাই চলো, তাই চলো, আজই। সে উঠিয়া দাঁড়াইল। কমল হাসিয়া কহিল, উঠ বলতেই কাঁধে ঝুলি, ঘরদোর। রসিক কহিল, থাক থাক, পড়ে থাক। ঘর যখন আর বাঁধব না, ঘর তখন আর সাথে নিয়ে কি হবে? কমল কহিল, যা খুশি তোমার তাই করো। পরাজিত বৈরাগী মুক্তির আশায় কাঁধে ঝোলা তুলিয়া মাথায় নামাবলি বাঁধিতে বাঁধিতে কতকাল পরে আজ অভিসারের পথ ধরিল। ঘর ছাড়িয়া পথে দাঁড়াইয়া বৈরাগী যেন হাঁপ ছাড়িয়া বাঁচিল। কমলের সুবাস সে পায়, কিন্তু কমল মৃণালের পাশ আর সহিতে হয় না। সে যেন ওইটুকুই চাহিতেছিল। বাজারের গ্রামের মুখে পথের পাশে পুকুরের ঘাট দেখিয়া পথবাসী নরনারী দুটি ঘর পাতিল। কমলিনী স্নান সারিয়া রন্ধনের ব্যবস্থায় বসিয়া কহিল, ঝুলির ভাঁড়ারে নুন নাই যে গো বৈরাগী ঠাকুর। মহান্ত নুন আনিতে গেল। নুনের ঠোঙা হাতে ফিরিয়া দেখে কমলিনীকে ঘেরিয়া দর্শকের দল। পরম কৌতুকে মহান্ত দর্শকদের পিছনে দাঁড়াইয়া কমলিনীকে দেখিল। হ্যাঁ, দেখিবার রূপ বটে। ভিজা এলো চুল ভাঁজ করিয়া মাথায় তোলা, নাকে রসকলি, কপালে তিলক, অনিন্দ রূপ। দর্শকদের দোষ দিতে পারিল না সে। একটু একটু গর্বও হইল তাহার। এহেন কমলমালার মালিক সে। দর্শকের দল শুধু দেখিয়াই নিরস্ত ছিল না, প্রশ্নের আর অন্তও ছিল না। কিন্তু প্রশ্নের জবাব ছিল না। কমলিনী আপন গরবে গরবিনীর মতোই বসিয়াছিল। এদিকে তাহার ভ্রুক্ষেপই নাই। একজন বারবার শুধাইতেছিল, হে কি নাম গো বৈষ্ণবীর, কোথায় ঘর? পিছন হইতে রসিক উত্তর দিল, নাম রায় কমল, বাসর রসকুঞ্জে। কথার শব্দে পিছন ফিরিয়া সকলে রসিক দাসের পানে চাহিল। মাঝখান থেকে কে কহিল, আবার কে? রসিক কমলিনীর পাশে আসিয়া সেই লতার লাঠিটা ঠুকিয়া কহিল, আজ্ঞে আমার নাম
এই খেঁটে হাতে আয়ান ঘোষ গো প্রভু, বৈষ্ণবীর বৈষ্ণব গো আমি। দর্শকের দল খুশিতে শুরু করিল। মহান্ত হাসিয়াই সারা। নির্জীব বৈরাগী যেন আজ বাঁচিয়া উঠিল। আপন মনে গুনগুন করিতে করিতে সহসা কহিল, রায় কমল। কমল ম্লান হাসিয়া কহিল, তবু ভালো, আজ কতদিন পরে রায় কমল বলে ডাকলে। ঘর ছাড়ার কোন আনন্দে বৈরাগী আজ মাতোয়ারা কে জানে। রসিকের শুষ্ক রসসায়রে আজ যেন বান ডাকিল। স্মিত হাস্যে কৌতুকচ্ছল নয়নে সে কহিল, তাই ভালো রায় কমল, মানই তুমি করো আজ। গেরস্তের দুয়ারে দুয়ারে আমি মানের পালা গাইব। কমল হাসিয়া কহিল, গান তুমি গাইতে পারো, কিন্তু কিন্তু মান তো ভাঙাতে পারবে না। লজ্জা পাপ। খুব জোরের সহিত বৈরাগী কহিল, খুব পারবো গো রাই মানিনি, খুব পারবো। পাপ লজ্জা ও ঘরেই পেলে এসেছি আমি, তাই তো আজ আবার তুমি আমার রায় কমল। মায়ার টানে না পথের ফেরে কে জানে। পথের মানুষ দুটি আসিয়া উঠিল আপন গ্রামের প্রান্তে রসকুঞ্জের দুয়ারে। দুয়ার বলিলে ভুল হইবে, রসকুঞ্জের ধসিয়া পড়া ভিটার প্রান্তে। মনের কোণে মমতা কোথায় লুকানো ছিল কে জানে। বৈরাগীর চোখে জল আসিল। কমলকুঞ্জের অবস্থাও তাই, তবে অটুট আছে এখনও জোড়ালতার কুঞ্জটি, কিছু বেশি ঘন হইয়াছে মাত্র। আর তলের রাঙামাটিতে নিকোনো ক্ষেতটির পরে জাগিয়াছে সবুজ ঘাসের আস্তরণ। পথবাসী মানুষ দুটি সেই ছায়াতলে বসিল। কমল কহিল, বড় মায়া হচ্ছে মহান্ত, থাকতে মন চাইছে। রসিক তখন আপন মনে গান ধরিয়াছে, বহুদিন পরে বন্ধুয়া এলে, দেখা তো হতো না পরাণ গেলে। গানের শেষে মহান্ত কহিল, আর যাব না রায় কমল, বাতাসে মাটিতে আমাকেও যেন জড়িয়ে ধরছে। তবে তবে আমাকে কিন্তু রসকুঞ্জে থাকতে দিতে হবে। কমল হাসিয়া কহিল, তাই হবে গো বৈরাগী, তুমি তোমার কুঞ্জেই থাকবে, ভয় নাই তোমার, ধ্যান তোমার ভাঙবে না। মহান্ত কহিল, না গো না, আসবো আমি। শাওনের বাদল রাতের ঝুলনে তোমায় দোলাতে আসবো। রাসের রাতে ফুলের গয়না নিয়ে তোমার দরবারে আসবো আমি। ফাগুনের পূর্ণিমায় আবির কুমকুম নিয়ে আসবো আমি। ব্যঙ্গের হাসি হাসিয়া কহিল, একটি লীলা সে তোমার বাকি থাকলো ঠাকুর, গিরি গোবর্ধন ধারণ। মহান্ত কহিল, সে পালা তো আগেই সারবো আমি। কমলকুঞ্জের চাল ছাইয়ে বর্ষা নিবারণ তো করতেই হবে আমাকে। তবে আমি তো এ খেলায় সে হয়ে আসবো না গো, আমি হব দূতী। কমলিনী কহিল, ফুলের মালা কি ফাঁসি হয়েই গলায় লেগেছে মহান্ত, যে ছিঁড়তেই হবে? মহান্ত কহিল, দূর দূর, বাজে বুকে সময় মাটি। বলি, ওগো বৈষ্ণবী, পেটের কথা ভাবো, চলো দুয়ারে দুয়ারে দুটো মেঘে আসি। বলিয়া সে একতারাই ঝঙ্কার দিয়া উঠিল। ম্লান হাসিয়া কমল কহিল, চলো, কিন্তু শাক দিয়ে কি মাছ ঢাকা যায় মহান্ত? পথে একতারা বাজায়া বাউল চলে, চরণে যেন নৃত্য ঝরিয়া পড়িতেছিল। কমল সহসা কহিল, মহান্ত, আর একদিন এই কথাটাই শুধিয়েছিলাম, আজ আবার শুধায়। আমার মাঝে কি এতই পাপ আছে মহান্ত? একতারা নীরব হইয়া গেল। নৃত্যচরণের গতি কাটিয়া যায়। মহান্ত উত্তর খুঁজিয়া পায় না। কমল আপনার পানে চায়, চিকন উজ্জ্বল ত্বক ফুলের পাপড়ির মতো। বুকের নিঃশ্বাসে সে সুরভির আভাস পায়। মন তাহার কহে, কোথায় পাপ? সে আর প্রশ্ন করিল না। গৃহস্থের দুয়ারে আসিয়া সে কহিল, বাজাও মহান্ত, একতারা বাজাও। বলিয়া সে গান ধরে। দুয়ারে দুয়ারে বৈষ্ণবী গান গাহিয়া ভিখ মাগিয়া ফেরে।
গ্রামের জন কুশল শুধায়। মহান্ত গানে উত্তর দেয়, বলো বলো তোমার কুশল শুনি, তোমারই কুশলে কুশল মানি, বলো বলো তোমার কুশল শুনি। মেয়েরা কমলিনীকে শুধায়, এই যে লক্ষ্মী ঠাকুরটি হয়েছিস কমলি, নবদ্বীপের জলের গুণ আছে। কমলের মুখ লজ্জিত হাস্যে ভরিয়া ওঠে। কথার জবাব দেয় রসিক দাস, সে যে গোরাচাঁদের দেশ গো, রূপের সাগর। কৌতুক চপলা পল্লী নারী কহে, তা বটে, তোমারও চেহারায় জৌলুস হয়েছে দেখছি। কথার শেষে তাহারা মুখে কাপড় দিয়া হাসে। রসিক দাস অপ্রস্তুত হয় স্মিত মুখে কহে, কাল যে কলি, নইলে শুকনো গাছেও ফুল ফুটত। মুখের চাপা কাপড় ভেদিয়া নারী কণ্ঠের অবাধ্য হাসি বাহিরে আসে খিলখিল করিয়া। মেয়েরা কৌতুক ভুলিয়া কৌতূহলে মাতিয়া শুধায়, তা কমলি এখনো সোঁদা আছিস নাকি? তোর বোস্টম কইল? মহান্তকে এবার লজ্জায় নীরব হইতে হয়। কমলি জবাব দেয় স্মিত মুখে, এই যে আমার মহান্ত। মেয়েরা আবার হাসে। কেহ কহে, কাল কলি হইলে কি হবে মহান্ত, নামের গুণ যায় নাই, শুকনো গাছে ফুল ফুটেছে। মহান্ত কহে, ভিক্ষে দাও গো, 5 দৌড় ফিরতে হবে। রঞ্জনদের বাড়ির কাছাকাছি আসিয়া মহান্ত কহিল, রায়কমল আজ থাক, 2 পেট এতেই চলবে। কমল কহিল, বাহ, তাই কি হয়? আমার লঙ্কার বাড়ি, না গেলে বলবে কি? এতটুকু দ্বিধার লেশও সে কণ্ঠস্বরে ছিল না। মহান্ত সবিস্ময়ে তাহার মুখপানে চাহিল। আনন্দোজ্জ্বল মুখ, দৃষ্টি সম্মুখের পথে আগাইয়া চলিয়াছে। দুয়ারের পর দুয়ার মাগিয়া রঞ্জনদের দুয়ারে আসিয়া তাহারা দাঁড়াইল। কমল হাঁকিল, রাধাকৃষ্ণ, ভিক্ষে পাই মা। সাথে সাথে মহান্ত একতারে ঝঙ্কার দিয়া উঠিল। যন্ত্রের ঝঙ্কারে একটি তরুণী আসিয়া সম্মুখে রোয়াকে দাঁড়াইল। সীমন্তে সিঁদুর, মাথায় অবগুণ্ঠন, গায়ে তাহার লেখা যেন বাড়ির বধূ সে। চাঁদের উদয়ে কমল দল যেন মুদিয়া গেল। কমল স্থির দৃষ্টিতে তাহার পানে চাহিল। তাহার অন্তর্যামী কহিল, সে পর, সে পর, সে পর। তাহার বিভোর মনের মাঝে ছিল সেই আগেকার ছবি। কালের পরিবর্তন সে কল্পনাও করে নাই। বধূটি হাসিয়া কহিল, গান গাও গো বষ্টুমি। কমল সেই ভঙ্গিতে কহিল, তুমি বউ? বধূটি লজ্জিত হাস্যে মুখ ভরিয়া চোখের পলকের ইঙ্গিতে ঘাড় নাড়ার ভঙ্গিতে উত্তর দিল, হ্যাঁ। ওই পুলকিত পলকে সঘন ঘাড়ের দোলায় কমল বুঝিল বধূটির আনন্দের অভাব নাই, সে তাহাকে পাইয়াছে। বড় করুণ হাসি তাহার অধরে ফুটিয়া উঠিল। সে কহিল, গান শুনবে বউ? বলিয়া মহান্ত গান না ধরিতেই সে গান ধরিল। সখী বলিতে বিদরে হিয়া, আমার বধূয়ান বাড়ি যায়, আমারই আঙিনা দিয়া। ফিরিবার পথে মহান্ত কহিল, চলো রায়কমল, আজই হেতা হতে ওঠা যাক। কমলের বুকের মাঝে তুফান বহিতেছিল। এত বড় বঞ্চনায় সে বাঁচিবে কি করিয়া? তবু সে কহিল, না। মহান্ত মুদির দোকানে কয়টা জিনিস কিনিয়া ফিরিয়া দেখিল আখড়ার ভাঙা দাওয়ার উপরে ইটের উনান তৈয়ারি করিয়া ঝরা পাতার ইন্ধনে কমল ফুঁ পাড়িতেছে। মুখখানা তাহার রাঙা, চোখের জলে নিটল গাল দুটি চকচক করিতেছে। মহান্ত যেন কেমন হইয়া গেল। একটা প্রবচন আছে, ছেলে কোলে মরে জলে ফেলব, তবু না পোষ্যপুত্র দিব। বৈরাগীর অন্তরের স্বামিত্বটুকু ওই ভাবের ঈর্ষায় জ্বলিতেছিল। তাহার জিহ্বাগ্রে কয়টা কঠিন কথা আসিয়া জুটিল। সে বলিয়া ফেলিল, বলি, ও চোখের জল ধোঁয়ায় না মায়াই গো?
উগ্রভঙ্গিতে আহতা ফণিনীর মতো মুহূর্তে কমল মাথা উঁচু করিয়া স্থির দৃষ্টিতে মহান্তের পানে চাহিল। কিন্তু কিন্তু বিচিত্র নারীর মন, দেখিতে দেখিতে দৃষ্টির তীব্রতা তাহার কোথায় চলিয়া গেল। অধরে স্বল্প কঠিন হাসির রেখা ফুটিয়া উঠিল। কমল অতি ধীরে কহিল, মায়ারই বটে। মহান্ত গুম হইয়া বসিয়া রহিল। কতক্ষণ পরে একটা দীর্ঘশ্বাসের সাথে যেন সে গুমট ঝরিয়া গেল। মহান্ত উঠিয়া কমলের হাত ধরিয়া অতি কোমল কণ্ঠে কহিল, রায় কমল। কমল হাতখানা টানিয়া লইয়া কহিল, আমার মাঝে পাপ আছে। অতি সুন্দর হাসি হাসিয়া মহান্ত কহিল, না গো না, পাপ কি তোমার হয়? পাপ আমার। কমলের বাঁকা মন কথাটার অর্থ বাঁকাইয়া ধরিল। সে প্রদীপ্ত হইয়া হাত ছাড়াইয়া লইল। মহান্ত সকল উপেক্ষা নীরবে মাথা পাতিয়া লইল। তবু তাহার মুখের হাসি মিলাইল না। কতক্ষণ পর লতা দুটির ছায়াতলে বসিয়া আপন মনে গুনগুন করিয়া গান ধরিল। কহে চণ্ডীদাস শুনো বিনোদিনী, সুখ দুঃখ দুটি ভাই, সুখেরও লাগিয়া যে করে প্রীতি, দুঃখ যাই তারি ঠাঁই। মানুষের যত্নে আখড়া আবার সুখের হইয়া উঠিল। আবার গান জমিল। 5 জনে আসিল, সেই ভোলা, বিনোদ, পঞ্চানন। কত হাসি, কত গল্প, কত গান। কিন্তু তাহারা আনন্দ করিয়া চলিয়া যায়। ঘরের মানুষ দুটির তরে পড়িয়া থাকে শুধু অশান্তি। এসো ভোলানাথ, গাঁজা তো এরই বলিয়া হাসিয়া সারা। ভোলা পরমানন্দে কহে, কই মহান্ত, দম লাগাও। পঞ্চানন আসিলে কমল কহে, নাম গান করো পঞ্চানন বলিয়া বাউলের সুরে নিজেই গান ধরিয়া দেয়। পঞ্চানন পঞ্চমুখে গায় হরি নাম। পঞ্চানন গানের জের টানে গান জমিয়া উঠে। আবার ভোলাকে কত বরাত করে। ভোলা, 2খানা কাঠ করে দে ভাই। ভোলা কুরুল লইয়া কাঠ চেলায়, কখনো রাঙামাটিও আনিয়া দেয়। অমনি কত বরাত খাটে, আর কমলের দুয়ারেই পড়িয়া থাকে। একা ভোলা নয়, বিনোদ, পঞ্চানন সবাই। লোকে কত কী বলে, ভোলা পঞ্চুরমা গালি দেয়। কমলের তাহাতে ভ্রুক্ষেপ নাই। সে প্রতিবাদও করে না, সাথীদের কিছু বলেও না। কতদিন রাত্রিতে সবাই চলিয়া যায়, মহান্ত পর্যন্ত আপন আগ্রায় চলিয়া যায়। ভোলা আবার ফিরিয়া আসে। কমল কহে, কি? ভোলা কহে, বলি আর একটু থাকি। কমল কহে, তামুক খাবে, সাজব? ভোলা কহে, ছেলেবেলার তামুক সাজা মনে পড়ে? স্বরটা কেমন। কমল যেন উৎকর্ণ হইয়া কি সোনার ভান করিয়া কহে, ওই ওই তোর ছেলে ডাকছে। সঙ্গে সঙ্গে সে চেঁচায়া মহান্তকে ডাকে, মহান্ত, ও মহান্ত, দেখো তো ভোলার ছেলে কোথা পথে কাঁদছে। মহান্ত নিজের ঘর হইতে আসিয়া কহে, কই, নাই তো। কমল হাসিতে হাসিতে কহে, তবে ভোলারও ভুল, আমারও ভুল। তাহারা চলিয়া গেলে কিন্তু কমলের হাসি, কথা আর কিছুই মনে থাকে না। কমল যেন কঠিন হইয়া পড়ে। মহান্ত কহে, রাত অনেক হলো রায় কমল। অনুযোগের সুর। কমল কঠিন কণ্ঠে কহে, মহান্ত, মালা তো তুমি ছিঁড়লেই পারো। মহান্ত পলায় আসিয়া আপন আগ্রার মাঝে কাঁদিয়া পড়ে। তা যে পারি না গো, তা যে পারি না। নিরুপায় বৈষ্ণব অন্তর্বাসী গোবিন্দের পায়ে মাথা ঠুকিয়া কাঁদে। গলার মালা আমার মাথায় তুলে দাও গোবিন্দ, মাথায় তুলে দাও। পরদিন হইতে মহান্ত পর ডাকিয়া ঘরে আনন্দোৎসব জুড়িয়া দিল। সে উৎসবে আসিল না শুধু একজন, সে রঞ্জন। ভোলা কহিল, আজ রেখেছিলাম আমি মহান্ত, কিন্তু এলো না। বললে কি জানো? মহান্ত একতারাই ঝঙ্কার দিয়া কহিল, কাজ কি ভাই পরের কথায়, নাম করো, যে কাজ হবে নাম করো। কমল কহিল, কার কথা ভোলা? ভোলা মুখপানে চাহিয়া রসিকতা করিয়া কহিল,
বলবো না। কমল ভ্রুক্ষেপহীন স্থির দৃষ্টিতে তাহার পানে চাহিয়া কহিল, সে এলো না। সে দৃষ্টির সম্মুখে ভোলার আর রসিকতা যোগাইল না। সে শুধু কহিল, না। কমল কহিল, কি বললে? ভোলা কাকুতি করিয়া কহিল, না ভাই কমল, সে তুই শুনিস না। সাথীর এই অকৃত্রিম মমতার আঘাতে কমলের চোখে জল আসিল। সে ছল ছল চোখে অধরে হাসি মাখিয়া কহিল, না না, তুই তুই বল। ভোলা যেন অপরাধীর মতো কহিল, বললে বেনে পুকুরের ঘাটে তার মুখ দেখলে পাপ হয়, সে মুখ আর। কমলের চোখের পাতার ঘেরে জল আর ধরিল না। কয় ফোঁটা জল উপচাইয়া পড়িল। ভোলা কহিল, আর একবার ডাকবো কমলি? কমল কহিল, ছি। রঞ্জন কহিয়াছিল সে মুখ আর দেখিব না, কিন্তু সেদিন বেনিপুকুরের বাঁধা ঘাটে সে মুখ দেখিয়া আর চোখ ফিরাইতে পারিল না। জনহীন ঘাট, কমল স্নান সারিয়া ভিজা চুল নিংড়াইতেছে। রঞ্জন ঘাটের উপরে আসিয়া দাঁড়াইল। সিক্ত বস্ত্রে ঘেরা সে রূপ দেখিয়া রঞ্জনের চোখ আর ফিরিল না। এই কমল, এত রূপ! সর্বদেহে মনে রঞ্জনের যেন আগুন ধরিয়া গেল। সে ডাকিল, চিনি। কমল কণ্ঠস্বরে চিনিল, কিন্তু এই রূপ তাহার মনের ছবির সঙ্গে মিলিল না। এ তো সে কমল কিশোরটি নয়। নয়নের কোলে এর সে আনন্দ তো নাই। এ যে সবল যুবা, পাথরের মতো বুক, দৃঢ় বাহু, নয়নে উগ্র ক্ষুধা। নারীর দৃষ্টি আরও দেখিল, ওই বুকের অন্তরালে সুধার সন্ধান তো মেলে না। তীব্র নীল বিষ সেই হৃদয়ে। কমল শিহরিয়া উঠিল। শত চেষ্টাতেও সে ওই উগ্র মূর্তিটিকে তাহার রঞ্জন বলিয়া উত্তর দিতে পারিল না। লঙ্কা, লঙ্কা। রঞ্জন আসিয়া তাহার অতি নিকটে দাঁড়াইল। তাহার স্নান শীতল অঙ্গে রঞ্জনের নিঃশ্বাস আসিয়া লাগিতেছিল। তাহার মনে পড়িল মহান্তের সে ক্ষুধার বিষের দাহ। কমল কলসিটি কাঁখে লইয়া দ্রুত পদক্ষেপে চলিয়া আসিল। পথে সে হাঁপাইতেছিল। যেটুকু ছিল সেটুকুও যে গেল, কি লইয়া থাকিবে সে? সেদিন সন্ধ্যায় আকরার দরজায় রঞ্জন আসিয়া হাঁকিল, মহান্ত। রসিকের বুকের ভিতরটা কেমন করিয়া উঠিল। সে মনে মনে গোবিন্দ স্মরণ করিয়া হাসি মুখে রঞ্জনকে আগ বাড়াইয়া লইল। সাথে সাথে সে গান ধরিয়া দিল, ও কুবুজার বন্ধু, কেমনেতে পাশরিলে রায় মুখ ইন্দু। কমল খঞ্জনি ফেলিয়া উঠিয়া গেল। মহান্ত আসিয়া কহিল, উঠে এসো রায় কমল। কমল কহিল, আমার আমার মাথা ধরেছে। মহান্ত আবার কহিল, ছি, রঞ্জন বলবে কি? কমল হাত জোর করিয়া আর্ত কাকুতিতে কহিল, পায়ে পড়ি তোমার মহান্ত, আর আমায় দগ্ধে দগ্ধে মেরো না। মহান্ত বাহির হইয়া গেল। কীর্তন শেষে যে যার ঘর ফিরিল। মহান্ত আবার আসিয়া কমলের মাথায় হাত বুলাইয়া কহিল, রায় কমল, মাথায় হাত বুলিয়ে দেব? কমলের আজন্মের বেদনার বাঁধ আজ টুটিয়া গিয়াছিল। সে কাঁদিয়া কহিল, আজকের মতো আমাকে মাফ করো মহান্ত। একটি রাত মহান্ত, একটি রাত। মহান্ত কহিল, একটি কথা শোনো। কমল কহিল, কাল মহান্ত, কাল। মহান্ত কহিল, কাল আর হয়তো বলা হবে না। কমল কহিল, না বলা হয়, ওগো তুমি বলো না, আমারও শুনে কাজ নাই। মহান্ত ধীরে ধীরে উঠিয়া গেল। কমল তো এমনিভাবেই পড়িয়া রহিল। দরজা খোলা, বাহিরে ঘন অন্ধকার, নিস্তব্ধ গ্রাম। শুধু রজনী প্রবাহের একটা শনশন শব্দ। সে যেন কমলের বুকের কান্নার প্রতিধ্বনি। কে আসিয়া পা টিপিয়া টিপিয়া ঘরে পশিল। কমল চমকিয়া কহিল, এ কে? রঞ্জন কমলের গায়ে হাত দিয়া মৃদুস্বরে কহিল, চিনি। কমল শিহরিয়া উঠিয়া বসিয়া কহিল, না না, তুমি যাও যাও, তুমি এখন যাও। রঞ্জন আবেশে মাখা চাপার স্বরে কহিল, চুপ চুপ, শুনতে পাবে। পাপ, পাপ। সাপের মতোই তার প্রকৃতি, গোপনতার মধ্যেই তার বাস। কমল পাশ কাটাইয়া ঘরের বাহির হইয়া ছুটিয়া রসকুঞ্জের দুয়ারে আছাড় খাইয়া পড়িল।
মহান্ত, মহান্ত। ঘরের মধ্য হইতে যন্ত্রণা কাতর কণ্ঠে মহান্ত উত্তর দিল, রায়, রায় কমল। বড় কষ্টে যেন মহান্ত দুয়ার খুলিতেছিল। কমল বাহির হইতে আপন বিপদ ভুলিয়া অতি বড় উদ্বেগে কহিল, কি হলো, কি হলো তোমার মহান্ত? দুয়ার খুলিয়া মহান্ত কমলের পায়ের কাছে অবশভাবে লুটাইয়া পড়িয়া কহিল, তোমার কি হলো রায় কমল? দুঃস্বপ্ন স্মরণ করিয়া মানুষ যেমন শিহরিয়া উঠে, কমল তেমনিভাবে শিহরিয়া কহিল, রঞ্জন, রঞ্জন এসেছিল। মহান্ত ব্যগ্রভাবে কহিল, চলে গেছে? কমল কহিল, তোমার কি হলো মহান্ত, এমন করছো কেন? অতি যন্ত্রণায় মহান্তের দেহখানা আঁকিয়া বাঁকিয়া গেল। তাহারই মাঝে সে কহিল, বাঁচতে যে ইচ্ছে হচ্ছে রায় কমল, আমাকে আমাকে বাঁচাও, আমি আমি বিষ খেয়েছি। কমল মহান্তের বুকে মাথা ঠুকিয়া কহিল, কেন, কেন তুমি এমন করলে? রঞ্জনের আশা যে সইতে পারলাম না কমল, কমল আমারই। বিষের যাতনায় মহান্ত গুঙাইয়া উঠিল, মুখে ফেনা ভাঙিল। কমল যত্নে মুখের ফেনা মুছাইয়া দিয়া কহিল, সে তো আমার নয় গো, ছেলেবেলার সখা তো আর সে নাই আমার। আর তুমিই তো তাকে নিয়ে এলে, কেন, কেন তুমি তাকে তাড়িয়ে দিলে না? যাতনার মাঝেও মহান্ত হাসিয়া কহিল, রাধে, রাধে রায় কমল, তা কি পারি? বৈরাগী ভিখেরির জাত আমরা। হাসি, হাসি আর মুখের মিষ্টিই তো আমাদের সম্বল। আর আর শোনো। মহান্তের চেতনা যেন লুপ্ত হইয়া আসিতেছিল। কমল পাশ কাটায় কহিল, কাহাকে কহিল কে জানে, বোধ করিবা সর্বকালে সর্বস্থানে চিরচৈতন্যময় সেই গোবিন্দের চরণেই প্রশ্ন করিল, আমি আমি কি করব গো? আমার আমার কি হবে গো? কে উত্তর দিবে? উপায়হীনা নারী আর কিছু করিতে পারিল না, শুধু প্রাণ ফাটাইয়া ডাকিল ওই মরণপথের যাত্রীকেই, মহান্ত, মহান্ত। মহান্ত আবার অতি কষ্টে চক্ষু মেলিয়া কহিল, হ্যাঁ হ্যাঁ, শোনো, সেই কথাটা শোনো। পাপ আমার মনে, পাপ তোমার নয় গো, পাপ তোমার নয়। রাধারানীর জাত তোমরা, গোবিন্দের লীলার ঠাঁই। পাপ তোমাদের ছুঁতে পারে না গো, তোমাদের পাপ ছুঁতে পারে না। উফ! যাতনায় আবার দেহখানা তাহার আঁকিয়া বাঁকিয়া গেল। ফেনা ভাঙিয়া জিভটা বাহির হইয়া পড়িল। নিস্পন্দে কমল সেই দেহখানা কোলে করিয়া বসিয়া রহিল। মহান্তের সমাধি দিল কমল সেই জোড়ালতার কুঞ্জতলে। সন্ধ্যায় সেথায় সে দীপটিও জ্বালিয়া দেয়, তাহারই সম্মুখে সে কীর্তন গায়। তেমনি লোক এখনও আখড়ায় জমে, তেমনি আনন্দ। কমল হাসি মুখে সবাইকে আগ বাড়াইয়া লয়, হাসি মুখে কথাও কয়। আসে না শুধু একজন, সে রঞ্জন। ভোলা কহে, ডাকব? কমল হাসিয়া কহে, আসবে, আসবে, আপনি একদিন আসবে। লোকে কয়, হাসির ছটা ঘটা দেখছ, শহর বাজারে যায় না কেন? চে চে। মেয়েরা কয়, মরে না কেন? যাকে 10 বলেছি তার জীবনে কাজ কি? কমল হাসি মুখে কহে, মনুষ্য জন্ম, বহু ভাগ্যে হয়েছে, তা কি ছাড়তে পারি? গোবিন্দ, গোবিন্দ। শুধু ওই কথা বলিয়াই ক্ষান্ত থাকে না। নিঃসংকোচে গ্রামের অতিথি কুটুম্ব, এমনকি গ্রামের জমিদার আসলে সেথা পর্যন্ত সে পান হাতে হাসি পরিবেশন করিয়া আসে। জমিদার রসিকতা করিয়া কয়, হ্যাঁ, বৈষ্ণবীর গান যেমন মিষ্টি, ঠোঁটের হাসি তার চেয়েও মিষ্টি। বৈষ্ণবী ঘোমটাটি ঈষৎ টানিয়া দিয়া আরও একটু হাসিয়া কয়, ভিখিরির ওই তো সম্বল প্রভু। সেদিনও পাড়ার রামের মা কহিল, কমল, শ্রীধাম যাবি? আমরা যাব ভট্টাচার্য মশাইয়ের সাথে। বৈষ্ণবী কহিল, না। রামের মা কহিল, সে কি গো, এই ব্রজের চাঁদ? কমল কহিল, ঠাকুরে আমার মন ওঠে না রামের মা, বলিয়া সে হাসিয়া সারা।
রামের মা কহিল, মরণ, তার আবার হাসিয়া আছে? কমল আবার হাসিয়া কহিল, ওই তো আমার সম্বল গো। শরমের সীমারেখা পর্যন্ত জিভ কাটিয়া রামের মা পথে পথে বলিয়া চলিল, কলঙ্কিনী, কলঙ্কিনী। শ্রীধাম যাইবার অগ্রণী ভট্টাচার্য কহিলেন, এ শৈরিনীর ওই লক্ষণ যে, ও শৈরিনী। ভোলা কহিল, মারব মাগিকে? কমল বাধা দিয়া কহিল, ছি। ভোলা কহিল, তা বলে ওই বলবে নাকি? কমল সাঁঝের দ্বীপটি সমাধিতলে দিতে দিতে গান ধরিল, বড় ভালোবাসি আমি কলঙ্কিনী নাম গো, কলঙ্কেরই তরে আমি হারাইনি শ্যাম গো। শ্যামের আগে রাধাই দিয়ে ডাকে রাধা শ্যাম গো। মুখে তার মধুর হাসি, চোখে তার আনন্দ, কোনো অসুয়া নাই, আক্ষেপ নাই। এলানো চুল, সে চুলের রাশির পরে খাঁজ কাটিয়া গলাটি বেরিয়া অঞ্চলখানি। গাহিতে গাহিতে সে সমাধিতলে মাথাটি লুটাইয়া দিয়া গদগদ কণ্ঠে স্মরণ করে, গুরু গুরু গুরু।